হাইট পা সব দিকই আছে। ভিডিওটা দেখবেন ভাই, চানাচুর না এগুলা হচ্ছে খাসি। যারা পালবেন এগুলা টেকা মনে করেন টাকা দিয়ে কিনেছি জিনিস। মাশাআল্লাহ, আমার ভালো লাগছে, বিশেষ করে কালকে আপনার মোহনা টিভিতে একটা নিউজে দেখলাম আপনাদের। জি ভাই। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থান থেকে এই মুহূর্তের এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন রাখাল বন্ধু। বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর নলডাঙ্গা শাখারিপাড়া জাহিদ ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। দর্শক, জাহিদ ভাই বিভিন্ন প্রান্তিক খামারদের কাছ থেকে ছাগল সংগ্রহ করে সেগুলো ভ্যাকসিন কমপ্লিট করে তুলে দিচ্ছেন সারা দেশে বিভিন্ন খামারদের হাতে। আজ আমরা দেখব জাহিদ ভাইয়ের কালেকশনে কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রি করছে, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনে পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই। জাহিদ ভাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ ভাই, আছি ভাই ভালো। মাশাআল্লাহ, আমার ভালো লাগছে, বিশেষ করে কালকে আপনার মোহনা টিভিতে একটা নিউজে দেখলাম আপনাদের। জি ভাই, মোহনা চ্যানেল থেকে আসছিল, আচ্ছা ভিডিও করলো, তো মানুষের ঘরে ঘরে একটা প্রচার, তা মানুষের বিশ্বাস হয়। যেটা আজকে আপনার কালেকশন কি পরিমাণ আছে এবং কোন কোন জাতের কালেকশন? আজকে আমার মোটামুটি ধরেন 30টার মতো আছে। আচ্ছা, এগুলা আপনার বিটল বেশি, দুইটা আছে বোম্বাই তোতা আছে, আচ্ছা, আর তোতা আছে কিছুটা, তোতা আছে। হ্যাঁ, বিটলটা বেশি আজকে কালেকশন, বিটল বেশি। আজকে পাঠি থাকছে বেশি না খাসি বেশি থাকছে? আজকে খাসির কালেকশন বেশি ভাই। খাসি কালেকশন, হ্যাঁ, আমার এই দুইটা ভিডিও, 2 সপ্তাহ ভিডিও আমি ছাগল দিতে পারিনি ভাই। মাশাআল্লাহ, যার কারণে খাসির সংখ্যা বেশি থাকছে। হ্যাঁ, খাসির সংখ্যা বিভিন্ন পার্সেন্টের খাসি জি রয়েছে। ভাই। প্রথমে ধরেছেন কিন্তু জাহিদ ভাই খুব চমৎকার দুটো খাসি। হ্যাঁ, দুইটা খাসি যমুনা পারি ভাই। জি, এবং এই যে শরীরে যে কালার দেখছি, এটা মেহেদি ভাই, এটা মেহেদি দিয়েছে, সব করে এটা মেহেদি দেওয়া ভাই। সাদার সাথে এই যে আপনার বিস্কিট কালার, জি, এটা হচ্ছে মূল কালার। হ্যাঁ হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে কালার দেওয়া। হ্যাঁ, মেহেদি দেওয়া আছে ভাই। অনেকেই মনে করতে পারে যেটা এটা কালার। হ্যাঁ, অনেক লোক বলে, মানে বুঝে না তো ছাগল। অনেক লোক ফোন দিয়ে কথা, ভাই আমি তো ছাগল চিনি না, আপনি যেটা দিবেন আমি ওটাই লিখব। মাশাআল্লাহ, দুটো কোন জাতের? এই দুটো যমুনা পারি করজ ভাই। যমুনা পারি ক্রস। হ্যাঁ। বয়স কতদিন চলছে? এই দুটোর বয়স আপনার 2.5 মাস। 2.5 মাস? হ্যাঁ, 2.5 মাস বয়স। সর্বনিম্ন শ্রেণীর দাম আজকে, মানে এই দুটার কম। আচ্ছা আচ্ছা, 21 ইঞ্চি হাইট আছে। জি, দুটো সমানই আছে। হ্যাঁ, একসাথে দুটো বাচ্চা? হ্যাঁ, দুটো একসাথে একই মায়ের, এক জাতি দিব। আচ্ছা, এই দুটো যদি আপনার 2 বছর কেউ পালন করে ওয়েট কেমন আসতে পারে? 50 কেজি 60 কেজি এরকম। 50-60 কেজির মতো আসবে। মানে অতিরিক্ত কোনো কিছু বলার দরকার নাই, যদি একটু না বেশি না, হয়। যেটা আসবে ভাই সেটাই বলবো। এই দুটোই বর্তমানে আমার কাছে 50 থেকে 60। দুটো একসাথে দাম কেমন চাচ্ছেন? দুইটা একসাথে দাম নেব ফিক্স দাম 17,500 টাকা। দুটা 17,500, 8.5 করে পড়ছে। জি, 8,500 করে, 500 টাকা একটু প্লাস হচ্ছে সাথে। জি। তো মাশাআল্লাহ, দুটো কেয়ারিং খরচ কি করবেন? টিএন খরচ আমি দিয়ে দেবো ভাই। দিয়ে দেবেন? হ্যাঁ, টিএন খরচ আমি দিয়ে দেবো। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের দুটা যমুনাপাড়ি জাতের খাসির বাচ্চা খুঁজছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দুটি চমৎকার বাচ্চা আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাআল্লাহ এখানে এসে নিতে পারেন। তো জাহিদ ভাই, পরবর্তী আমার দর্শকের দেখাই। আচ্ছা ভাই, ঠিক আছে। জাহিদ ভাই, ভাই অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো দুটি বাচ্চা ভাই। ভাই দুটাই খুব, মানে দুটার ফিটনেস, কালার, পার্সেন্ট খুবই চমৎকার। এই দুটো কোন জাতের ভাই? এই দুটো যমুনা পারি ভাই। দুটো যমুনাপাড়ি? হ্যাঁ, দুটো যমুনা পারি। যমুনা পাড়ি এত চমৎকার কালার হয়? হ্যাঁ, যমুনা পারি ভাই দুটাই। মাশাআল্লাহ, এই দুটোই পাঠি? হ্যাঁ, দুটাই মেয়ে বাচ্চা। পার্সেন্ট দেখে মনে হচ্ছে কিন্তু খাসি। না, মেয়ে এত বাচ্চা। চমৎকার পার্সেন্ট। দুটাই মেয়ে বাচ্চা ভাই। এখন বয়স কেমন চলছে এটার? দুটার বয়স আপনার 3.5 মাস। 3.5 মাস? হ্যাঁ, মোটামুটি আর 3 মাসের মতো 3 সময় মাস লাগবে হিটে আসতে। 24 ইঞ্চির কাছাকাছি, 23 ধরেন আপনি, 23 ইঞ্চি হাইট আছে। জি। দুটো একসাথে দাম কেমন আসবে? দুইটা ভাই একসাথে দাম নেব ফিক্স দাম 22,000 টাকা। ফিক্স দাম 22। ভাঙে যদি লিচ্ছা তাহলে কিন্তু 13,000 টাকা পিস ভাই। জি, ভাঙে নিলে 13,000 টাকা, মানে একটা যদি কথা এটা নিব, জি, বাইরে নিব 13,000 টাকা পিস, আর এক জাত নিলে 22। ক্যারিং খরচ আপনি দিয়ে ট্রেন দিচ্ছেন? খরচ আমি দিয়ে দেবো। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের দুটো যমুনাপাড়ি জাতের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই দুটি বাচ্চা কালেকশন করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। তো জাহিদ ভাই, আমরা পরবর্তী দর্শককে দেখাই। আচ্ছা ভাই, ঠিক। জাহিদ ভাই, ভাই সুপার কোয়ালিটির একটা বাচ্চা ভাই। জি ভাই। এটা কোন জাতের ভাই? এটা হচ্ছে বাঘাতোতা ভাই। বাঘাতোতা? বাঘাতোতা খাসির বাচ্চা, এটা খাসি ভাই। খাসি? হ্যাঁ, আমার এখন যা দেখাবো সব খাসি, যেটা মেয়ে সেটা আমি বলে দেবো মেয়ে। এগুলা খাসি ভাই। মাশাআল্লাহ, ফিটনেস তো অসাধারণ ভাই। জি ভাই, খুবই চমৎকার ফিটনেস। এটা যদি আপনার 2 বছর পালন করা যায়, এগুলো কেমন আসতে পারে? এগুলো 100 এর উপরে ভাই। 100 এর উপরে? হ্যাঁ, 100 এর উপরে। তবে খাওয়াতে হবে? হ্যাঁ, খাওয়াতে হবে ভাই। মানে একে যদি পরিমিত যদি বলি, এটা খাওয়ার নিয়ম আমি লাস্টে বলে দেবো কি খাওয়াতে হবে। এগুলো খাসি নিলে তাহলে আপনার খাসি পালতে হবে, দানাদার খাবার তো দিতেই হবে। জি জি। এটা বয়সটা কেমন এখন? এটার বয়স হচ্ছে আপনি 3 মাস ভাই। 3 মাস? হ্যাঁ, 3 মাস। মাশাআল্লাহ। তো আপনার 23 ইঞ্চির কাছাকাছি, 22 ধরুন। 22 ধরেন আপনি। দামটা কেমন চাচ্ছেন এটা? এটার দাম নেবো ভাই ফেস দাম, মানে কোনো দামাদামি করা যায় না। আমি তো সব বাচ্চা ফেস দামে বিক্রি করি, কোনো দামাদামি করি না। 17,000 টাকা দাম নেবো ভাই। 17,000 টাকা দাম। ট্রেনিং খরচ আমি দিয়ে দেবো ভাই। যারা অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো একটি বাচ্চা চাচ্ছেন, বাঘাতোতা জাতের,
খাসির বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাচ্চাটি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। বিটল শিরোহের খরচ আছে ভাই, বিটল নাগরা বিটলের এটা ভাই, খাসি এটা। জি জি জি, মাশাআল্লাহ। সেই ক্ষেত্রে গলা কম্বল, কান, পাঁচ, ফিটনেস খুবই চমৎকার ভাই। জি ভাই, এটা কিন্তু ছোট্ট মোটা একটা মুখ, হ্যাঁ পাগুলো মোটা মোটা। এটা খাসি যে নাগরা বিটল খাসি ভাই। হ্যাঁ, এটা 2 বছর পালন করলে ওয়েট কেমন আসতে পারে? এগুলা ভাই আমি তো ফার্স্টে গেছি ভাই 100 এর উপরে। 100 এর উপরে আমার এখন যে করা সব 100 এর উপরে, 150 কেজির নিচে আসবে না। সেটা আমি 100 কেজির উপরে নিচে আসবে না ভাই। 100 কেজির উপরে যাবে সব? হ্যাঁ 100 কেজির উপরে। 24 ইঞ্চি হাইট আছে। জি মাশাআল্লাহ। সেটার দামটা কেমন আসবে এটা? এটার দাম নেব ভাই 18,500 টাকা। 18,500 টাকা। 500? জি, 100 কেজি হলে মনে হয় 2.5 মণ ওজন। 2.5 মণ ওজন। স্যার কি নেবে ভাই? জি। আর এগুলো বাচ্চা পঞ্চের মতো, গায়ে হাত দেন নরম পঞ্চ। জি জি, পঞ্চ। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন? হ্যাঁ, টিয়ারিং খরচ আমি দিয়ে দেবো, বিকাশ খরচ আমি দিই না ভাই। প্রিয় দর্শক, যারা শখ করে একটা খাসি পালন করতে যাচ্ছেন নাগরা বিটল জাতের, এই খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন মাত্র 18,500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, পরবর্তী আমার দর্শককে দেখাই ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে। জাহিদ ভাই, ভাই আরো দুটি সুপার কোয়ালিটির বাচ্চা ভাই। ভাই অরিজিনাল তোতা ভাই। অরিজিনাল তোতা? হ্যাঁ অরিজিনাল বেলচা তোতা ভাই, দুটোই খাসি 100%, কোনো 90% করলাম আমি। 90%? হ্যাঁ 100 টাকা বিক্রি করব না আমি ভাই। জি জি, 90%। আমার কাছে যদি 100 আছে তা বলবো 90%। জি, আর পার্সেন্ট যেরকম আসছে আপনার অরিজিনালের কাছাকাছি একবারে ওর মুখের পাটিটা দিয়েছেন ভাই, যে কেউ বলবে যে এটা অরিজিনাল। জি, দুটো একই মায়ের বাচ্চা ভাই। দুটা বয়স কেমন আছে? দুটার বয়স হচ্ছে আপনার 2.5 মাস পার, 3 মাসের নিচে ভাই। দুটো একসাথে বাচ্চা? হ্যাঁ, এক জোড়ার বাচ্চা, এক মায়ের। মাশাআল্লাহ, দুটো কিন্তু খুবই চমৎকার। 22 হাইট আছে। 22। মাশাআল্লাহ। দুটোর দাম কেমন আসবে ভাই? দুইটার দাম ভাই ফিক্স প্রাইস দাম নিব দুইটা আপনার 35,000 টাকা। টিয়ারিং খরচ আমি দিয়ে দেবো। 17 দুগুণা 34, 17.5 করে। হ্যাঁ, আমার বাচ্চা দেখবেন হাই কোয়ালিটি সব। ভেঙে কত? হ্যাঁ, ভেঙে নিলে পরে আপনার 18.5 টাকা পিস। 18.5 করে। জি। প্রিয় দর্শক, যারা শখ করে দুটি খাসি পালন করতে যাচ্ছেন, দুটা 35,000 টাকা, খুবই চমৎকার পার্সেন্টের, দুটাই তোতাপুরি জাতের, যদিও ক্রস খাসির বাচ্চা। দুটি বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, চমৎকার দুটি বাচ্চা দেখালেন, পরবর্তীতে দর্শককে দেখাই। আচ্ছা ভাই ঠিক আছে। অসাধারণ ফিটনেসের চমৎকার কালারফুল একটি বাচ্চা ভাই। জি ভাই। এর কান, পাঁচ, ফিটনেস তো অসাধারণ। এটা কোন জাতের ভাই? এগুলো যে এখন দেখাবো এগুলো সব বিটল ভাই। এখন বিটল? হ্যাঁ। মাশাআল্লাহ, কালার তো অসাধারণ। জি ভাই, সব একবারে সেই বিটলের ক্রস? হ্যাঁ, বিটলের ক্রস। এটা 80% ভাই। 80%? বয়সটা কেমন? এটার বয়স আছে 3 মাস ভাই। 3 মাস? জি। 25 ইঞ্চি হাইট? জি। তো অনেক বড় হবে। হ্যাঁ অনেক। 3 মাসে কিন্তু 25 ইঞ্চি খুব কম হয়। জি, 100 এর উপরে ভাই। আমি তো বলছি যে আমার 100 এর নিচে কোনো খাসি নাই। এটা দামটা কেমন আসবে? এটার দাম নেব 20,500 টাকা ভাই। 20,500 টাকা। ক্যারিং খরচটা? টিয়ারিং খরচ আমি দিয়ে দেবো ভাই। দিয়ে দেবেন? জি। বিকাশ খরচ তাই লিবি তার 20,500 টাকা। যারা শখের মনে যে হ্যাঁ বিটল খাসি পালবো, খাসি পাবে আপনার। এগুলা খাসি না শুনে দেখবি। জি। শখ করে খাসি যারা পালন করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, বিটলের ক্রস এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, পরবর্তীতে আমার দর্শককে দেখাই ইনশাআল্লাহ। আচ্ছা ভাই ঠিক আছে। জাহিদ ভাই, চোখ ধাঁধানো একটি বাচ্চা ভাই। জি ভাই। মানে এতক্ষণ পর্যন্ত যেগুলো দেখাচ্ছেন তার মধ্যে এটা হচ্ছে বেস্ট। এ পর্যন্ত যে কটা দেখালেন তার মধ্যে সুপার। এটা চোখ লাল বিটল ভাই। চোখ লাল বিটল? হ্যাঁ, সেই মনে পাকিস্তানি বিটল। মানে এটার যে এই দিকের যে লম্বা, হ্যাঁ মাশাআল্লাহ, যেরকম সেরকম লম্বা চড়া ভাই। হাইটটা পাবেন তো অনেক লম্বা। হাইটটা পাবেন মিনিমাম 23 হবে। আপনার 2.5 মাস পার ভাই। 24 ইঞ্চি হাইট? 24, আমি সেটা 23 বলছি তা একবার। মাশাআল্লাহ, 2.5 মাস পার হয়েছে, 3 মাসে পড়ছে। 3 মাসে পড়ছে? জি। মাশাআল্লাহ। তবে এটা কিন্তু আমাদের জাস্ট ধারণা, আইডিয়া, কিন্তু যে বয়সটা কেমন। এই জায়গাটা তো ধর 16-17 বছর আছি, দেখলেই বলে দিতে পারবো যে কয়দিন বয়স ভাই। আমরা অভিজ্ঞতা হয়েছে আপনার? জি, অনেক অভিজ্ঞতা। মানে আমরা যে ভিডিওত বলি 4 মাস 4.5 মাস বয়স, এগুলা মিথ্যে হতে হয়। আমার এটা 2.5 মাস বয়স। জি। এখন যার পছন্দ হবে যাই শখ করে পালি তাই লিবি। জি। গলা কম্বল? হ্যাঁ সব এগুলো পারফেক্ট ভাই। এবং কান, এগুলো কিন্তু আপনার অনেক বড় হয়। জি ভাই, আমার যে করা কালেকশন এখন বিটলেরই দেখাবো, খালি এক মনে দেখালে দেখবেন তাহলে বুঝতে পারবেন। মাশাআল্লাহ। আমি 100 করলাম, 80 ধরেন, 90% কব না, 80 ধরেন, তারপরেও এর যে পার্সেন্ট আছে মাশাআল্লাহ সুপার। এই ডায়মন্ডটার দাম কেমন আসবে ভাই? এটার দাম লব ভাই ফিক্সড প্রাইস 21,000 টাকা ভাই। গ্যারান্টি দিয়ে কত? 150 কেজি। 150 কেজি? 150 কেজি গ্যারান্টি। 150 কেজি গ্যারান্টি। যদি না হয় আমার খামার এসে বান্ধে দিয়ে কোন যে ভাই কোনো খাওয়ান লাগবে, এই ছাগল কিনে লিয়ে দা ভাই, বসে থেকে টাস খেললে হবে না। জি জি জি, ছাগলে খাওয়াতে হবে। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, বিশেষ করে একটু বিটল জাতের খাসি চাচ্ছেন, বিটল জাতের খাসির ওয়েট কেমন হয় এটা একটু সার্চ দিয়ে দেখলে আপনি বুঝতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার এই গোল্ড ডায়মন্ডটি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, পরবর্তীতে দর্শকের দেখাই ইনশাআল্লাহ। আচ্ছা ভাই। জাহিদ ভাই, কি নিয়ে আসলেন ভাই? গোল্ড ডায়মন্ড ভাই। আমি তো ফার্স্টে বললাম যে গলা কম্বল ভাই, ছাগল দেখবি মানুষ ভাই, কি চমৎকার ফিটনেস, কালার, কান, পাঞ্চ দেখার মতো।
এগুলা লাগালাগি ভাই কয়েকটা দেখবে এরকমই ভাই ডায়মন্ডই পাবে ভাই মাশাআল্লাহ ডবল হার্টের বাচ্চা ভাই ডবল হার্টের বাচ্চা আর হচ্ছে একদম পঞ্চের মতো হ্যাঁ একবারে পঞ্চ বিটলই ভাই এগুলা 180 কেজি চ্যালেঞ্জ করে কয়টা হবে এগুলা ভাই সেটা আমি কিন্তু 100 কেজির উপরে করছি এগুলা খাসি পালবি 2 বছর বিটল 180 কেজি ওজন হবে কিন্তু পালতে হবে ভাই পালার মতো মাশাআল্লাহ যদি 100 না হ্যাঁ বিটলের 100 বলার দরকার নেই 100 বলবো না 26 ইঞ্চি হাইট আছে এখন 26 ইঞ্চি হাইট বয়স কতদিন চলছে এটা আপনার বয়স চলছে 3 মাস ভাই 3 মাস হ্যাঁ 3 মাস এই বাচ্চা ওজন করেন এখন 25 কেজি ওজন আছে লাইভ 25 কেজি আছে 25 কেজি ওজন লাইভ ওজন মাশাআল্লাহ লোমটা কিন্তু আলাদা এই বাচ্চা ভাই এগুলা যা পালবে তাই বুঝতে পারবে একটা খাসি আমি আসলে পালাম যে একদিকে কালার ফিটনেস হাইট বা সব দিকই আছে ভিডিওটা দেখবেন ভাই সানা শুন না এগুলা হচ্ছে খাসি যারা পালবেন এগুলা টেকা মনে করেন টাকা দিয়ে কিনেছি জিনিস টাকাটা আপনি ঠকবেন না জিনিসও ঠকবেন না দামটা কেমন আসবে এটা এটার দাম হলো 22,500 টাকা ভাই 22,500 টাকা কোনো দামাদামি করা যাবে না ফেস দাম আমার কিন্তু একদম 22,500 টাকা আমরা চেষ্টা করি একটা ছাগলের ডিটেইলস আপনার কাছে বর্ণনা করার জি এখানে অনেকে অনেক ধরনের মন্তব্য করে অবশ্যই মন্তব্য করে লাভ হবে না ভাই আমি যদি ছাগলটার উপরে বর্ণনা না দেই আপনি কিন্তু বুঝতে পারবেন না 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 ছবিটা দিছে জুন করে জি ও ভাই বিদেশি ভাই বাড়ি মনে হয় নরসিংদী বাইরে থাকে আমার থেকে 2 দিন খাইছে আমি দিতে পারিনি আচ্ছা এই ভিডিওটা চাইছি আমি দিতে পারিনি কোথায় বলতে পারিনি ওই ভাষা আমাকে শখ আমার খাসি লিবি একটা নাম দিতে পারিনি ভাই ওই ভাই বলছে যে ভাই আপনার ঠিক আছে ভাই আমি ছবি তুলে পাঠাচ্ছি বলছে যে আমার ছবি দেখে পছন্দ হলে আপনি নেবেন টাকা দিবেন না নিলে নেওয়ার দরকার নেই আপনার করতে ভালো লাগছে ছাগল আমার পছন্দ নিব কিন্তু দিতে পারিনি আমি টিয়ারিং খরচ দিয়ে দেবো ভাই দর্শক যারা শখ করে খাসি পালন করতে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই গোল্ড ডায়মন্ডটি আপনি সংগ্রহ করতে পারেন তো জাহিদ ভাই পরবর্তীতে আমার দর্শককে দেখা ইনশাআল্লাহ আচ্ছা ভাই ঠিক আছে চমৎকার চোখ ধাঁধানো একটি বাচ্চা ভাই জি ভাই আর বিশেষ করে এটা হচ্ছে লক্ষ্মী ছাগল বিটল ভাই ওই যে আপনি দেখেন নেট জোড়ার আছে একটা দেখাবো না এক জাত দিলে ভাই লেওয়ার মধ্যে ততটা মানুষের স্বার্থ থাকে তবে এর ফিগারের মধ্যে আনকমন একটা জিনিস কিন্তু আছে এটা পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি বীজ ভাই এর যেরকম লম্বা সেও আর এগুলো আপনার হাই কোয়ালিটি আমার বিশ্বাস এগুলো আপনার 44-45 ইঞ্চি হাইট হয় বয়সটা কেমন হয় এটার বয়স হচ্ছে আপনার 3 মাস হয়নি ভাই 24 ইঞ্চি হাইট আছে হ্যাঁ দুইটা এক মায়েরই বাচ্চা আমি আলাদা করে দিব বুঝতে পারছেন বিটলের ক্রস হ্যাঁ বিটলের ক্রস 100 বলবো না তো সেই ক্ষেত্রে এটা দামটা কেমন আসবে এটার দাম হলো ফিক্স প্রাইস 22,000 টাকা ভাই 22,000 জি 22,000 কান পাঁচ ফিটনেস পাগুলো মোটা মোটা কিন্তু জি একবারে লম্বা সরে একটু সেও দেখলে বুঝতে পারবে ভাই যারা চিনে যে না আমি খাসি বলবো শখ করে তাহলে নিতে পারি ভাই মাশাআল্লাহ ভাই টিয়ারিং খরচ আমি দিয়ে দেব 22,000 টাকা দাম বিকাশ খরচ দেব না আমি আগেও বলছি এখনো বলছি আর আমার দামটা হচ্ছে ফিক্স দাম ভাই ফিক্স দাম 22,000 টাকা দর্শক যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্রস বিটলের এই বাচ্চাটি সংগ্রহ করতে পারেন সেক্ষেত্রে আপনারা অর্ডার করে নিতে পারেন এখানে এসে নিতে পারেন জাহিদ ভাই পরবর্তী আমার দর্শককে দেখাই আচ্ছা ভাই ঠিক আছে জাহিদ ভাই ভাই সুপার কোয়ালিটির একটা বাচ্চা ভাই আগে গাড়টা দেখালাম জি একই জোড়ার বাচ্চা আচ্ছা একই জোড়ার বাচ্চা এক মায়ের কিন্তু আমি আলাদা এক জাত দিতে পারতাম কিন্তু অনেক লোক ভাই ওই যে টাকা মনে করেন কুলাবি না এই বাচ্চাটার দাম একটু বেশি ভাই বুঝতে পারছেন এটা একটু বেশি হ্যাঁ একবার অরিজিনাল ভাই আমার কিছু বাচ্চা যেগুলো দেখবেন আপনি 150 কেজির নিচে আসবে না মাশাআল্লাহ এগুলা কত গুণা বাচ্চা এগুলো আপনি 180 কেজি ওজন আচ্ছা তালা পরে প্রমাণ হবে ভাই বয়সটা কেমন এটার ওই যে একই বয়স ভাই 3 মাস হ্যাঁ 23 প্লাস 24 এর কাছাকাছি হাইট আছে 23 কোন 24 কোন দরকার নেই এক কম করবেন কারণ আমি কাস্টমারের কাছে ভালো থাকি জি এটার কানটা কিন্তু আরো সুন্দর জি ভাই ফিটনেস এটাও কম না মাশাআল্লাহ পাগুলো লম্বা জি বাচ্চার মাঝে রাজা ভাই দামটা কেমন আসবে এটার দাম নেব ভাই ফিক্সড প্রাইস 24,000 টাকা নেব ভাই ফিক্সড 24,000 হ্যাঁ ক্যারিং খরচ আমি দিয়ে দেবো ভাই ক্যারিং খরচ দিয়ে দিবেন হ্যাঁ আমি ক্যারিং খরচ দিয়ে দেবো যদি মনে করে খাসি পালবো জি তাহলে নেবেন এই ভিডিওটা দেখবেন আর আগে মনে করেন 16 বছর আগের থেকে ভিডিও দেখবেন আর এগুলো খাসি মিলাবেন তাহলে বুঝতে পারবেন একটা ব্যাপার হলো যে এই ছোট ছোট বাচ্চাগুলো এই কারণে জাহিদ ভাই বিক্রি করে অনেকে মনে করতে এত ছোট বাচ্চার এত দাম হয় কিসের উপরে জাস্ট পার্সেন্টের উপরে দাম দর্শক যারা অসাধারণ ফিটনেসের চমৎকার ক্রস বিটলের একটি বাচ্চা চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই খাসিটি সংগ্রহ করতে পারেন সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন এখানে এসে নিতে পারেন সর্বোচ্চ মানের ভাই এ দুটো হচ্ছে বাচ্চাই ভাই এ দুটো আপনার পুরো ডায়মন্ড এ দুটো বাচ্চা না তো পুরো ডায়মন্ড অনেক লোক না শখ করে ভাই তোতা পরি পালবো জি এটা অরিজিনাল বোম্বাই তোতা ভাই কান পাঁচ ফিটনেস মানে দেখার মতো হ্যাঁ একই জোড়ার বাচ্চা দুইটা বোম্বাই তোতা যেরকম কালার সেরকম ফিটনেস জি দেখার মতো আর কি দুটা ছবি এই দুটো বাচ্চা পাঠার বাচ্চা হলে পারার দাম আসলে ভাই 70,000 23 ইঞ্চি হাইট আছে জি দুটো একই জোড়া একই মাপ বয়স কেমন চলছে দুটো বয়স আপনার 3 মাস ভাই 3 মাস জি 3 মাস সব 3 মাসের বাচ্চা আজকে বেশি দেখছি 3 মাসের কম তা আমি 3 মাস করছি 3 মাসের কমই আছে হ্যাঁ 3 মাসের কমই আছে তারপর তো খাতায় লেখা নাই হ্যাঁ লেখা নাই ঠিক খাতায় লেখা নাই তবে ধারণা আর কি জি ভাই দুটাই ডায়মন্ডের দাম কেমন আসবে এই দুইটা ভাই ফেস দাম 46,000 টাকা দুটার দাম 46,000 টাকা দাম মাশাআল্লাহ দুটো ক্যারিং খরচ কি করবে ক্যারিং খরচ আমি দিয়ে দেব ভাই দিয়ে দিবেন হ্যাঁ ক্যারিং খরচ আমি দিয়ে দেব কান পাঁচ ফিটনেস বডি জি একদম পঞ্চ গ্যারান্টি দিয়ে করছে এখনো করছে এগুলা 150 কেজির নিচে আসবে না 150 কেজি উপরে হ্যাঁ উপরে প্রিয় দর্শক যারা শখ করে খাসি পালন করতে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে
এই দুটি ডায়মন্ড আপনি সংগ্রহ করতে পারেন। একদিকে কালার, ফিটনেস, পার্সেন্ট সব মিলে অসাধারণ দুটি বাচ্চা, চমৎকার দুটি বাচ্চা ভাই। জি ভাই। দুটো কোন জাতের? পাঠাটা বিটলের। বিটল। আর এটা হচ্ছে তোতার করস, মেয়ে। দুটোর বয়স কেমন এখন? পাঠাটার বয়স 4.5 মাস, মেয়েটার বয়স আপনার 3 মাস। 3 মাস 4.5 মাস। 4.5 এটা দিয়ে ব্রিডিং করান যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দুটো কোনটা কোন জাতের? এটা তোতাপুরি ছাগল, এটা বিটলের করস। 24 ইঞ্চি হাইট, এটা 26। এটা হচ্ছে আপনার বিটলের করস ভাই। বিটলের ক্রস। হ্যাঁ, এটা তোতার ক্রস। হ্যাঁ, তোতার ক্রস, বিটলের ক্রস। ক্রস হলে পার্সেন্ট ভালো আছে। হ্যাঁ, পার্সেন্ট ভালো আছে। কালার সব কিছু। হ্যাঁ, বাচ্চা মাশাআল্লাহ। এবং কালারও কিন্তু সুপার কালার। তো দুটো একসাথে দাম কেমন আছে? দুইটা একসাথে ভাই মেলাটি এত দাম, আর দুইটার দাম হলো 32,000 টাকা। দুটোর দাম 32,000, ফিক্স দাম 32,000। ফিক্স দাম 32,000। ক্যারিং খরচ? ক্যারিং খরচ আমি দিয়ে দেবো ভাই, বিকাশ খরচ দেবো না, এটা আমি আগেও বলছি এখনো বলছি। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের দুটো একই সাথে চাচ্ছেন, পাঠা সেই সাথে একটি পাঠি, তোতাপুরি পাঠি, বিটলের পাঠা, দুটো একসাথে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি সংগ্রহ করতে পারেন। জাহিদ ভাই সুপার কোয়ালিটি দুটি বাচ্চা ভাই। জি ভাই, দুইটা মেয়ে বাচ্চা ভাই। দুটোই পাঠির বাচ্চা? হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাই। আর ফিটনেস দেখে মনে হচ্ছে কিন্তু খাসি। জি ভাই। আর একদম সফট সেই বাচ্চা ভাই, এগুলো বড় হবে আপনার, বিশাল বড় হবে। গলা কম্বলও কিন্তু সারের মতো। হ্যাঁ, কান পাঁচ ফিটনেস অসাধারণ, ডাবল হার্ট ছাগল। বয়স কেমন এখন দুটো? এই দুটার বয়স 3 মাস ভাই। 3 মাস। জি। দুটো কোন জাতের? এই দুটো ভাই এর কোনটা খাসি বিক্রি করেছিলাম আগের সপ্তাহে। এই জাতের একবার এই সেম হরিয়ানা যমুনাপাড়ি ধরেন করস, হরিয়ানা যমুনাপাড়ি বিটল, তিনটার মনে করেন ইয়া। আচ্ছা। চমৎকার পার্সেন্ট আছে দুটাই। 24 ইঞ্চি হাইট আছে। জি। ওটা একটু বেশি আছে, আমরা 24ই ধরলাম। দুটো বাচ্চার দাম কেমন আছে ভাই? দুইটা বাচ্চা ভাই ফিক্স দাম, দুইটা 35,000 টাকা দাম ভাই। দুইটা 35,000। আলাদা ভাবে নিলে 18,000 টাকা পিস। 18,000 টাকা পিস। জি। বিকাশ খরচ চাইলে তার গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো। গাড়ি ভাড়া দিয়ে দিবেন? জি। এক জায়গায় 35,000 টাকা দাম। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের দুটো বাচ্চা যাচ্ছে হরিয়ানা যমুনাপাড়ি ক্রসের দুটো বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন। অসাধারণ দুটি বাচ্চা ভাই। হ্যাঁ, বিটলের বাচ্চা ভাই। ওই যে একদিন বিক্রি করেছিলাম 2 সপ্তাহ 2টা। এদের কি খাসি? না, এটা পাঠার মেয়ে। এটা পাঠা? হ্যাঁ, এটা পাঠার, এটা মেয়ে। মাশাআল্লাহ। পার্সেন্ট তো খুবই চমৎকার ভাই। জি ভাই। অরিজিনাল না ক্রস? জি, ক্রস, অরিজিনাল কালার অরিজিনাল। কালার ফিটনেস সব কালার একবারে, কালার একবারে অরিজিনাল। 80% কিন্তু ভাই। হ্যাঁ, 80%। যেটা সত্যি সেটাই বলবো ভাই। 2 নম্বরের কথা কই বিক্রি করব না। ওটা উচিত না ভাই। জি। কান পাঁচ ফিটনেস অসাধারণ। জি ভাই। এটা কোন জাতের? এটা একই জাত, একই বাচ্চা। দুটাই বিটল? হ্যাঁ, দুটাই বিটলের ক্রস। 2% কম আছে। এটা মেয়ে ভাই, আর এটা পাঠা তো ভাই, পাঠাই। দুটার বয়স কেমন চলছে? দুটার বয়স চলেছে আপনার 4.5 মাস, আর মেয়েটার বয়স ধরেন 3 মাস। 3 মাস মেয়েটার বয়স। হ্যাঁ। 25 ইঞ্চি হাইট আছে, আমরা 24 ধরলাম পাঠা। মাশাআল্লাহ। দুটো একসাথে দাম কেমন আসবে? দুটো একসাথে দাম নেব, দুইটা মিলে 37,000 টাকা ভাই। দুটা 37,000। বর্তমানে কিন্তু বিটলের পাঠা। হ্যাঁ, বিটলের পাঠা টাপ ব্যাপার ভাই। এগুলা পাঠা আমি আলাদা ভাবে কি 25-26, আলাদা ভাবে নিলে এটা 26,000 টাকা দাম নেব ভাই। আচ্ছা। আর পাঠিটা? আর পাঠিটা নিলে পরে আপনার দাম নেব আপনার 18,000। জি। ক্যারিং খরচ তো দিয়ে দিচ্ছেন? ক্যারিং খরচ আমি দিয়ে দেব, দাম ফিক্স দাম 37,000, দুটো একসাথে। প্রিয় দর্শক, যারা একসাথে দুটা চাচ্ছেন, বিটলের পাঠা একটা পাঠি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা বিটল জাতের পাঠা খুঁজছেন এই সেটটি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাআল্লাহ এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই পরবর্তী আমার দর্শকের দেখা ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, ঠিক আছে। জাহিদ ভাই অসাধারণ ফিটনেসের একটা ছাগল ভাই। এটা খাসি ভাই। খাসি? এটা জি। কোন জাতের ভাই? এটা অরিজিনাল হরিয়ানা ভাই, 100%। 100% হরিয়ানা? হ্যাঁ, 100% একবারে। কান মাইপা দেন আপনি। 100ই তো? একবারে 100 ভাই। মাশাআল্লাহ। খরচ টরচ নাই ভাই, 100%। এটা হচ্ছে আপনার 12 ইঞ্চি কান আছে। হ্যাঁ। বয়সটা কেমন? বয়স আপনার 4 মাস ভাই। 4 মাস বয়স? জি, 4 মাস। 4 মাসে 25 ইঞ্চি হাইট আছে। ও 4.5 মাস বয়স হবে এরকম। খাসি? হ্যাঁ, খাসি। আর জোড়ার একটা মেয়ে আছে ভাই, আলাদা দেব তো, এরপরেই পাবি মেয়ে। কান দুটো কিন্তু অসাধারণ, একবারে 100 ভাই। যে কালার খয়েরি, বর্ডার খয়েরি, পায়ের বর্ডার, জি, একবারে অরিজিনাল ভাই। এটা আপনার 2 বছর পালন করলে ওয়েট কেমন আসবে? হরিয়ানা ছাগল আপনার 100 এর উপরে জানা ভাই। 100 এর উপরে হয় না? 90, 80, 100, 100 এর উপরে জানা। দামটা কেমন আসবে? এটার দাম নেব ভাই আপনার ফিক্স দাম, জি, 21,000 টাকা। ফিক্স দাম 21,000 টাকা। জি। প্রিয় দর্শক, যারা শখ করে হরিয়ানা জাতের খাসি পালন করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে চমৎকার এই হরিয়ানা খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। ব্ল্যাক ডায়মন্ড? জি ভাই। এটা কোন জাতের? এই যে হরিয়ানা যে আপনার আগে খাসিটা দেখলেন, ওই একই জোড়ার এক মায়ের বাচ্চা ভাই। এটা মেয়ে আর ওটা খাসি। আচ্ছা। আদেন সিং আদেন প্যাচ দিয়েছেন, আদেন অরিজিনাল ফুল প্যাচ। হ্যাঁ, মাশাআল্লাহ। যদিও ক্রস। হ্যাঁ, দুটেই আপনার ওই খাসিটা একবার 100% হচ্ছে, কিন্তু মেয়ের আছে একটু ক্রস আছে 90%। মাশাআল্লাহ। বয়সটা কেমন? হোল্ডিং দেখেন, এটা জফির আর এটা বনদ্দি। 27 ইঞ্চি হাইট আছে, আপনার কান পাঁচ ফিটনেস সব মিলে অসাধারণ। বয়সটা কেমন? 4.5 মাস। হ্যাঁ, 4.5 মাস। এটা কি পাঠি? মেয়ে বাচ্চা। হ্যাঁ, মেয়ে বাচ্চা। বিশাল বড় হবে। কত হাইট আছে ভাই? 27 ইঞ্চি হাইট। 60 চিন্তা করেন, 42 হাইট হবে। তাহলে 4 মাসেই
হ্যাঁ 27 ইঞ্চি 27 তো অনেক বড় হবে, অনেক বড় হয়। মানে এই প্রথম যখন ভরানো হয় এখন আর হাইট হবে আপনার 38 3 মাসের মতো সময় লাগবে হিট জি আসতে। জি দাতার আগে অবশ্য অনেক সময় বাচ্চা কিন্তু একবার দিয়ে দেয়। দামটা কেমন আসবে ভাই? এটা তো কোনো দামাদামি করে না, 23,000 টাকা দাম নেবো ভাই। এর দাম 23,000 ফিক্সড, ফিক্সড দাম 23,000। ক্যারিং খরচ? টিয়ারিং খরচ তো আমি দিয়ে দিই ভাই, টিয়ারিং খরচ তো কেউ দেয় না। আমি যদি কই যে ভাই টিয়ারিং খরচ দেবো না, বিকাশ খরচ দেবো না, তখন কাজে ভাই ওই যে কইলেন ওই ভিডিও আপনার টিয়ারিং খরচ দিয়ে না, আমার তার দেওয়া হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিকাশ খরচ দিব না আমি। দর্শক যারা হরিয়ানা জাতের চমৎকার পার্সেন্টে একটি ছাগল চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, আপনি এই ছাগলটি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই ভাই পরবর্তী আমরা দর্শককে দেখাই চলো। আচ্ছা আচ্ছা, অসাধারণ একটি বাচ্চা ভাই, অরিজিনাল তোতা ভাই। অরিজিনাল? হ্যাঁ অরিজিনাল তোতা, তোতা কালার কি পাঠা? হ্যাঁ সব পাঠার বাচ্চা ভাই, পাঠার বাচ্চা। আর যে পাঁচটা একদম ছোট সেই মতো বাচ্চা কিন্তু। ভাই, একবার এবং মুখ গলা সবটুনি, কম্বল, জি। মুখ ভ্যান সব জি। বেলচা তোতা, গলা কম্বল, কান, পাঁচ, ফিটনেস সবই সুন্দর। জি 3 মাস হয়নি এখনো। 3 মাস হয়নি না। এখনো। পাঠার বাচ্চা, পাঠার বাচ্চা ভাই। হাইটটা মাইপে দেন একটু দেখেন কতখানি, তা মোটামুটি 24 মনে হবে, 24 নাহলে 23 এর নিচে আসবে না। 23 প্লাস 24 এর 23 কাছাকাছি। দামটা কেমন আসবে? এটার দাম নেবো ভাই ফিক্স দাম। এর দাম আমি 32,000 টাকা দিতাম, জি কিন্তু আমি কিনতে একটু কমে পাচ্ছি ভাই, জি। এই জন্য আমি দাম কম দেব। এটার দাম নেবো ফিক্স 28,500 টাকা। 28,500 মাশাআল্লাহ। টিয়ারিং খরচ আমি দিব, বিকাশ খরচ যায় ভাই নিবে তার। অর্থাৎ একটা সুন্দর খামারের জন্য সুন্দর পাঠার হ্যাঁ। প্রয়োজন যাদের, তাদের এটা সংগ্রহ করতে হবে। জি। সুন্দর বিডার না হলে সুন্দর বাচ্চা হ্যাঁ কিন্তু আশা করা যাবে না। বাচ্চা আশা করা যায়। জি প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের একটি তোতাপুরি জাতের পাঠা চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, এই সুপার পাঠাটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই ভাই পরবর্তী আমরা দর্শককে দেখেন চলো। আচ্ছা ভাই। জাহিদ ভাই ভাই পাহাড়ের মতো একটা বিশাল ছাগল ভাই। জি ভাই, এটাই আমার সেই ছাগল, এটা লাস্ট সর্বশেষ। জি কোন জাতের? এটা তোতা ভাই, বেলচা তোতা? তোতা। এই যে হ্যাঁ এটা বেলচা তোতা, বেলচা তোতা। এটা কি 100% বেলচা এটা তোতা 100% বেলচা তোতা ভাই, না ক্রস আছে এর মধ্যে? না আপনি 100% তোতা এটা ভাই, তারপর আমি 90% করলাম। 33 ইঞ্চি হাইট, জি বিশাল ছাগল। কয় দাঁত এখন? 4 দাঁত। 4 দাঁত। এই যে 4 দাঁত। বাচ্চা একবার দিয়েছে? বাচ্চা আছে, পাটার বাচ্চা আর পাটির বাচ্চা। আমি ভিডিও দিলাম না, খালি শুধু মা। আচ্ছা আচ্ছা 2 মাসের প্রেগন্যান্ট। আচ্ছা আচ্ছা, এখন 2 মাসের প্রেগন্যান্ট চলছে? প্রেগন্যান্ট তো গ্যারান্টি হচ্ছে না। না 2 মাসের ভাই গ্যারান্টি দিব না, এটা তবে ভাগ্য। 4 দাঁতেই যদি আপনার 33 ইঞ্চি হাইট হয় তা আরো বাড়বে এখন। জি আরো বাড়বে ভাই, আরো বাড়বে। বাট দূরে ঠিক আছে তো মাশাআল্লাহ। তো দেখেন আর বাচ্চা, রানিং বাচ্চা আছে ভাই। দেখেন আই দেখেন মাশাআল্লাহ দূরে ঠিক আছে। দুটোই ঠিক আছে, মানে একদম পারফেক্ট চলছে। দামটা কেমন আসবে? এটার দাম লো ফিক্স দাম 46,000 টাকা ভাই। ফিক্স দাম 46,000। 46,000। জি। ক্যারিং খরচটা কি? টিয়ারিং খরচ আমি দিয়ে দেবো, যে কোনো পান্তের লিবি, বিকাশ খরচ যাই লিবি তার। মাশাআল্লাহ। জাতের ছাগল, এই প্রথম থেকে 2টা করে বাচ্চা। জি জি জি। এর বাচ্চা আমার কাছে এখন আছে। যে দর্শক যারা তোতাপুরি জাতের ছাগল খুঁজছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ছাগলটি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারেন, ইনশাআল্লাহ এখানে এসে নিতে পারেন। তো জাহিদ ভাই ভাই অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামারের উত্তর সফলতা কামনা করছেন। সফল থাকুন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। প্রিয় দর্শক, আবার সকল সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের জাহিদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।